যার জন্য আপনি ভালো মন্দ সব ছেড়ে দিবেন, একদিন দেখবেন সবার আগে সেই আপনাকে ছেড়ে চলে যাবে। একমাত্র সময় বুঝিয়ে দেয় এই পৃথিবীতে কে আপন আর কে পর। কাউকে যদি সত্যিই ভালোবেসে থাকো, তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সে অপেক্ষা করে বসে থাকে। স্বার্থের এই দুনিয়ায় তুমি যাকে প্রিয়জন ভাববে, সেই তোমাকে বুঝিয়ে দেবে তুমি তার প্রয়োজন ছিলে, প্রিয়জন নয়। প্রথম প্রেম বলা যায় না, কারণ একমাত্র প্রথম প্রেমটাই লাভ ক্ষতির অঙ্ক না কষেই হয়। লাইফে কারো উপর নির্ভর করো না, কারণ প্রত্যেকেই একদিন বদলে যায় নতুন কাউকে পেলে। ব্যর্থ সেই নয় যে ভালোবাসা পেল না, ব্যর্থ সেই যে ভালোবাসা পেয়েও ধরে রাখতে পারেনি। সম্পর্ক কখনো কখনো এমনভাবে বদলে যায় যে যার সাথে সব কথা শেয়ার করা যেত, তাকে কেমন আছো তা পর্যন্ত জিজ্ঞাসা করা যায় না। কোনো সম্পর্ককে বাঁচিয়ে রাখার দায়িত্ব একজনকে নয়, দুটি মানুষকেই নিতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে তোমাকে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারিয়েছো। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, হ্যাঁ এটাই বাস্তবতা। পৃথিবীর সবচেয়ে অসহায় সেই যে নিজের রাগ অভিমান কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। জীবনে যতই ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি বেঈমান হবেই। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থেকে থাকে, সেটা হলো মানুষ সেনা। কষ্টটা যখন সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ কাঁদে না, চুপ হয়ে যায়। তুমি হয়তো কাউকে পেয়েই সুখী, আমি হয়তো তোমাকে হারিয়েই দুঃখী, কিন্তু তোমার আমার মধ্যে পার্থক্য শুধু এটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। প্রিয় মানুষের সাথে হঠাৎ কথা বন্ধ হয়ে যাওয়া আর দম বন্ধ হয়ে যাওয়ার মাঝে কোনো পার্থক্য নেই, হোক সেটা বন্ধুত্বের সম্পর্ক বা ভালোবাসার। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। চোখের ঘুম তো সেই কেড়ে নেয় যে একসময় বলতো অনেক রাত হয়েছে এখন ঘুমিয়ে পড়ো। সম্পর্ক তখনই শেষ হয়ে যায় যখন একজনের অতিরিক্ত ভালোবাসা অন্যজনের কাছে বোঝা হয়ে দাঁড়ায়। মনের কষ্ট আর চোখের জল কাউকে দেখাতে নেই, জীবন সুখের না হলেও কাউকে বলতে নেই। মনে রেখো, সবাই কষ্ট দিতে পারে, কিন্তু কষ্টের ভাগ কেউ নিতে পারে না।